একটা পাখির গল্প। ছোট একটা পাখি বৃষ্টিতে ভিজে মাটিতে পড়ে আছে, ঠান্ডায় কাঁপছে, কেউ নেই সে। তার চোখ দুটো আকাশের দিকে তাকিয়ে যেন কাউকে খুঁজছে। সে জানে না তার মা কখনো আর ফিরে আসবে না। চারপাশে সব পাখি উড়ে চলে যাচ্ছে, আর সে একা চুপচাপ বসে আছে। ঠিক তখনই একটা ছোট ছেলে আসে, পাখিটাকে তুলে নেয় নরম হাতে তার কোলের মধ্যে। সে মুছে দেয় পাখিটার ভেজা পালক, খাবার দেয়, আর একটু জড়িয়ে ধরে ভালোবাসায়। ধীরে ধীরে পাখিটার চোখে ফিরে আসে আলো, ডানাগুলো শক্ত হয়, সে আবার বাঁচতে শিখে ভালোবাসায়। একদিন সে ছোট্ট করে উড়ে যায়, আবার ফিরে আসে ঠিক ছেলেটির কাঁধে। এখন পাখিটা আর একা না, সে পেয়েছে নতুন একটা পরিবার আর নতুন একটা জীবন।